রাধে রাধে, শুভ সন্ধ্যা। এখন আমি রেডি হয়ে গেছি বাজারে যাব বলে, বাবা দোকান নিয়ে চলে গেছে। এবার আমি দোকান নিয়ে যাব বলে রেডি হয়েছি। তার মধ্যে এসছে একটা পার্সেল পাঠিয়েছে। পার্সেলটা দেখাই, আমাকে দেখে বোঝা যাচ্ছে কতটা শীত পড়েছে, প্রচণ্ড শীত লাগছে। এই যে একটা, এই যে টুপি, সে যাই হোক, এই যে পার্সেল। তো এটা আমি জানি না, জিজু পাঠিয়েছে। হঠাৎ করে আজকে ফোন করেছে সকালবেলা যে একটা পার্সেল পাঠিয়েছি, গেছে নাকি। তো আমি বললাম আসেনি তো। তো সেটা বলতে বলতে দুপুরের পর চলে এসছে। মাকে বললাম যে আমি বাড়ি আসি দোকানের থেকে, তারপরে আমি এটা খুলবো। কিন্তু মা বলছে যে খুলে দে, বাবা যাক, বাবা দোকানে গিয়ে বসুক, তারপরে তুই যাস। তো চলো দেখি কি আছে। আমার জিজু প্যাকিং যা করে না, আসে অনেক দূর থেকে। এটা ঠিকই প্যাকিংটা ঠিকঠাক করেই পাঠায়। মহারাষ্ট্র থেকে আসে, অনেকেই জানো, আগেও অনেকবার পার্সেল খুলেছি। তো এবারও এসছে, আমি জানি না এর মধ্যে কী পাঠিয়েছে। আগে পরে তো মানে বলে দিয়েছে যে এটা পাঠাচ্ছি। এবার এটার মধ্যে কী আছে দেখা যাক।